তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি স্ট্রেঞ্জার কোম্পানি 701 এর সমস্যা ছিল, লাইন শর্ট ছিল, দুটো ট্রানজিস্টারের সমস্যা ছিল। তো আমি রিপেয়ারিং করেছি। তো সাউন্ডের প্রবলেম ছিল, সে কারণে এই যে আমাদের বেস টেবিল বোর্ড এটা, আর এটা হলো এলইডির অডিও দিলে সিগন্যাল দেয় সিগন্যাল বোর্ড, এই যে। আর দেখতে পাচ্ছেন ড্রাইভার বোর্ড এটা। আর এই যে এটা হলো আউটপুট ট্রান্সফর্মার, এখানে দুটো ডায়োড, দুটো ক্যাপাসিটার, এটা মেন ট্রান্সফর্মার, আর পেছনে একটি ফ্যান আছে। তো রিপেয়ারিং করা হয়ে গেছে আমার এটা।